আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু কেন আছো রোহিঙ্গা বাবাইন গমাসুলি আশা করমর আর বর্মার মিলিটারি দা বা দে বাংলাদেশের হুকুমতর দরমিয়ানি মারে একদার রাজিনামা জিয়ান নাকি ইয়েহীন আর বাবতে বর্মার অঞ্চল তক্কার জিম্মাদার কলর দরমিয়ানি মারে যে নাকি সিক্রেট মশওয়ারা লুয়াইয়া মশওয়ারা কসলি দিহীন আর বাবতে হাজগরি আই অনরারে ডাকুতুন মোবাইলত তো আনিয়রে দাহাইর অনরা দেখিবা যে নাকি মশওয়ারা হইলে সাতমারে পিটনসু থামডা মেমা নাইগন্ড আসুয়া আচেম ফেমু থাইপিয়ে বহু আপুয়েত্তর ভুতুন হাজগরিয়রে একাদা এলান নামানিয়ালাইয়ে জিনর নাকি ইয়েজুয়ে 2023 জানুয়ারি 10 তারিখ মারে হাজগরিয়রে থারাত্তর ভুতুন বাইর গজি আনরে হ্যাঁ আচ্ছা আমারে আচেম ফেমু থাইপিয়ে বহু আপুয়ে Asiawe amazing Thai naton asenai mare Asiawe medden pepuchin yani moshorar jibane ki medden asi hinore phonsai diddeng hoyre ha ek lombar mare onora dekor ek lombar mare jinni ki counter terrorism act or jinni ki আপুয়ে আছে এজেন্সি আছে হিতারার মশওয়ারার দিন নাকি 1 নম্বর 2022 মারে 1 নম্বরের দিন নাকি মশওয়ারা আছে হিবার উগাটা পিটিএ ওএনজি থানাতুন পিটনসু ওএনজি 2 নম্বর বৈশজি সোঠয়ে হ দেহিতে উ সংগরিয়রে 2022 ডিসেম্বরের 23 তারিখ কা দিন নাকি সেন্ট্রাল কমিটি আছে হিতারা লইয়রে হাজগরিয়র বর্মার যে নাকি পুলিশ আছে পুলিশের অঞ্চল তক্কা জিম্মাদারক কলইয়রে জিয়ান নাকি আরিন্দে মা খেমা জিয়ান আছে হ্যাঁ মারে হাজগরিয়রে মশওয়ারা গোয়া চললি এহা ও তো হইয়ে দে হিনর বাবতে হেন্দিল্লা আম্মে জিও কল কিয় বাবতে আর হন্দিল্লা গরিয়র মশওয়ারা গরিয়ন দে হিনর বাবতে হেন্দিল্লা হাজগরিয়র মশওয়ারা কল চলিব আর হিনর বাবতে আরাতর হতুন হইম বলি হইরে হই এহা মশওয়ারার বাবতে ফয়লা সাত মারে নিডাঙ্গ মারে যে নাকি কাউন্টার টেরোরিজম এজেন্সি আছে আরাতর হতুন আছে হিবারে 2022 আম্মে সাতাই মারে মোতাবেক 2022 ডিসেম্বরের 23 তারিখ কা 13 বাজে তুলতিয়রে 15 বাজে 20 বাজে মানে ইয়ানি কি কুলাহালে 8 ঘন্টা পর্যন্ত তারা তরুতন হাজগরিয়রে মশওয়ারা গুয়া চললে আর মশওয়ারা হিবা মারে কেসু ডাইরেক্ট হাজরিয়া আর কেসু ইয়ানি অনলাইনে তো হাজরিয়া সাতলা আর কানর ওয়েনজি আছে বা দে চ্যাম্পিয়নের কে চ্যাম্পিয়নের হিন হনো ডাইরেক্ট আইয়ের হাজর ন ইতারা ইয়ানি ভিডিও কনফারেন্স লইরে তারা তরুতন হাজর রই মশওয়ারা হিবা গজ্জিদি হিয়ানরে দেখা গিয়ে আর যে নাকি মশওয়ারা মারা হাজরে ইয়ে হিতারার নামরে ভিজত দিউম বলি হইরে হাজগরি এড়ে 40 পর্যন্ত আছে অনরা কুলাহালে 40 পর্যন্ত আছে হিনর অনরা সাইবারি বা আই স্ক্রিনশট গরিয়রে ভিডিও মারে অনরা আর এটা তো দেখো দিহি নিরিয়া এহা 3 নম্বর মারে তারার আসল মকসদ কি ইনর বাবতে হইয়ে দিহি আনরে দেখা গিয়ে যে নাকি কাউন্টার টেরোরিজম যে নাকি এজেন্সি সকল আছে হি তারা টেরোরিস্ট সকল খতম করে ফেলাই বললা বহু কমিটি জিন আছে হিনরে 2022 মারা হাজগরিয়রে বানাইল আর 2023 মারা আর মত দিন নাকি গড়াহুরি উদা হামাসি হিন কমিটি তরবতুন হার গো পুলিশরে এজেন্সিরে বা দে সিআইডি রে ফসাই দিব দিহি আনর বাবতে ফয়লা সা তোমার যে নাকি বহু কমিটির উগাটা আছে হি বাবদ তরবতুন ফয়লা সাতত হতাবার্তারা যে নাকি হইয়ে হিনর বাবতে দেখা যাদি গিলে যেবা নাকি কাউন্টার টেরোরিজম আপুয়া এজেন্সি আছে হিবারে 2015 মারে বানাইরা আর বা 2016 মারে হিবারে সংগজ্জে বা দে 2022 মারে যেবা নাকি নাইগেন্ড সিমেও যে কাউন্সিল আছে হিবা তরবতুন জিয়ান নাকি চাইয়া গজ্জে দে 83 2022 মারে হিবা মারা আরবার কিছু কানুন কল বানাইয়ে পৌমা মোতাবেক আর হিবারে বানাইরে হেন্দিল্লা হামকল গরি যার আর হিবারে আরো মজবুত গরি আল্লাহ বলিয়রে
বর্মা দেশটি আমার যে নাকি পুলিশ সকল আছে ইতারা লয়রে অ্যালায়েন্স ওই মিলিজুলি হামগরি বল্লা হেন্দিল্লা গরিদ্দ বুলি হয়রে হয়ে এহা 5 নম্বর মারে হাজ গরিয়রে আচেম্পিয়ে টাইপিয়ে বহ আপু হদিহি বাত্তর বতুন কানুনি তরিকা লয়রে জেন্দিলা নাকি বর্মার হুকুমতে এলান গজিল হিবা মোতাবেক আচেম্পে ওজু বর্মা মারে টেররিস্ট 3 আছে 1 নম্বর মারে আরকান রোহিঙ্গা সালভেশন আর্মি আরসা হদি হিবা এহা दूसरा নম্বর মারে আর কাদা পেজ মারে যায় दूसरा নম্বর মারে এহা আরসা হদি হিবারে 25 তারিখ 8 মার্চ 2017 মারে জীবাগনে কি বর্মার হুকুমতে এলান নামানি আলাইয়ে হিবা মোতাবেক এখন পর্যন্ত আরসার যিনি কি ওজু অকল আছে হিতারা হাজগরি হিবার গনসং আতাউল্লাহ দি হিবা দা আর যিনি কি মুসলতাকার কমান্ডার অকল আছে হিতারারে বর্মা মারে দিন কি দেশের উত্তরের কানুন আছে হিন মোতাবেক জরুরিয়া যে দুন নাকি অ্যাকশন লইবার আছে হিনরে লর আর হুকুমত তোর হতুন জিবা প্যাডাঙ্গ যেদে আছে হিবা মোতাবেক যে নাকি দুনিয়ার UNCTED বুলি হইরা আছে হিবা দা বাদে ইন্টারপোল বাদে আসিয়ান পোল বাদে ডাকর দেশকল আছে দি হিতার লই বাদে আসিয়ানর যে নাকি কাউন্টার টেররিজম আপু আছে হিতার লই বাদে এম্বাসি অকল লই হিতারা লইরে হেন্দিল্লা মশারা অকল চললে মশারা মারে হেন্দিল্লা ইনফরমেশন অকল শেয়ার করা গিয়ে বাদে 2022 বুলিয়রে 22 বুতরে আরসা লই বর্মার হুকুমতর মিলিটারি লইরে হেন্দিল্লা ফজাত অকল ইয়েদে আছে আর আরসা হদিহীন বর্মা দা বাংলাদেশের বর্ডার হাসাম মারে হাজ গরিয়রে হেন্দিল্লা জাগা লইরে তাইকে আর যে নাকি লুঞ্চুয়ে টেপু অকল আছে হিতারা লইরে হেন্দিল্লা মুখামুখি হইলে মতর হেন্দিল্লা লড়াইও 3-4 বার পর্যন্ত ওই বলি হইয়া আর যে নাকি আহারাত্তর বতুন বাংলাদেশের যে নাকি নেজাজন ঠেপু অকল বাংলাদেশের যে নাকি বর্ডার গার্ড পুলিশ অকল আছে হিতারা লইয়রা আহারাত্তর বতুন ইহানরস আহারাত্তর বতুন মিলিয়রে রাজিনামা হইয়ে যে নাকি বাংলাদেশের হেডাকে হেন্দিল্লা আরসার মেম্বার অকল তাই কে কেমন মারে হিতারারে হেন্দিল্লা খতম করি ফেলাই বললা হাজ গরিয়রে বাংলাদেশের যে নাকি আঠু ঠেপু হাজ স্পেশাল অফিসার অকল আছে হিতারারে তাইনাত করে দিয়া গিয়ে আর ডিসেম্বরের মাসের শুরু মারে হেন্দিল্লা গলিয়রে আর স্যার যে নাকি 2 নম্বর গনসন 2 নম্বর লিডার আছে হিতারের দা আর দুজনরে মারি ফেলাই ভাইজি বলি হইরে আহি ইন্দাসে বর্মার হুকুমত লই বাংলাদেশ লে মিলিজুলিয়রে অপারেশন বা কামিয়াব করি ভাইজি বলি হইরে হইয়ে দা হাজারা আর দিবা নাকি আতাউল্লাহ দিবাগঞ্জ আছে হিবা দা আরও 60 জনের ওরে যে নাকি 0 লাইন মারা আছে হিতার মর্ডার কেস লইরে বাংলাদেশের কানুন মোতাবেক কেন্দিল্লা কেস কুলিয়া আর হিন মোতাবেক তারা যদি এড়াকাইয়ে তারা এড়াকে গছা দিব তারা এড়াকাইলে আর এড়াকে গছা দিব এন্দিল্লা ইনফরমেশন অকল শেয়ার করি বললা আরা যে নাকি বাংলাদেশের হুকুমতর জিম্মাদার অকল আছে হিতার লইরে রাজিনামা হইয়ে আর হিন আমার ওরে হামসলি যার বলি হইয়ে আর আরসা হদি হিবারে দুনিয়াটি আত্মবর্তন টেররিস্ট ফাইসলা করি বললা বলি ওর যিবা নাকি UNHCR বলি হইরে আছে ইউনিসিয়ার নয় আসাইয় হিবা মোতাবেক যিবা নাকি স্যাংশন 2368 লিস মারে হাজ গরিয়রে আরসারে গলা দি বললা বলিয়রে আর তোরবতুন খুশি জারি আছে হিয়ান আল্লাহ বলিয়রে আরসা হদি হিবা যে নাকি আচেম্পে ওজু যে নাকি আছে টেররিস্ট অকল আছে দি হিনর খতম করি ফেলাই বলা যে নাকি আপু আসি অকল আছে হি তারারে হাজ গরি 2022 বুতরে মজবুতির সাথে অ্যাকশন লন মারে আর তোরবতুন কামিয়াব ওই দুনিয়া লই ইনাইন করাম মারে এহা সৌয়ে ইয়ান মারে ওদের সলম বরম মারে দেখো দনরা ULA দা মগবাগি হদি বারে দূরালে ঠা গরানো বরে বারে টেররিস্ট বলি হয়ে ফাইসলা করছিলাম আমার তো তারা দেশ আরকানুভূতরে শান্তি বানায় রাখিব বলি হয়ে দেশ লইয়ের ওয়াদা করছে দিয়ে হানাল্লা বলি তারা টেররিস্ট লিসতুম বাইর করা গিয়ে বলি হয়ে হেন্দিলা করিও হয়ে দিয়ে হানোর দেখা গিয়া তাই আর এন্দিল্লা যিবা নাকি 7 নম্বর মারে
3 নম্বরের দিয়া 3 নম্বর পয়লা 1 নম্বর মার সারে দিয়ে 2 নম্বর মারে মকবাগিরে দিয়ে 3 নম্বর মারে সিআরপিএস হি বালয়র অ্যালায়েন্স আছে দে বা দে এনইউজি বা দে পিডিএফ অকল হিম বেগলিন টেররিস্ট বলি হই তারারে খতম করে ফেলাই বললা বলি আর তারা তোর তুমি হেন্দিল্লা অ্যালায়েন্সও গজ্জেদে আছে অ্যালায়েন্স হন্দিল্লা হি তারার বুতর ফজাত কল গলা দিয়ে ইনফরমেশন অকল লন আর হেন্দিয়া নিজের মানুষ অকল হেডে বুতর গলায় দন আর মিডিয়া থ্রু হেন্দিল্লা মিডিয়া লড়াইও চলন মিডিয়া লড়াই মারিও কামিয়াব বললা বা দে হার একটা টন মারে স্পাই কল গলা দি বললা আর দিনকে টেররিস্ট আছে হি তারারে খতম করে ফেলাই বললা বলি আর বাজেট অকল হেন্দিল্লা নতুন নতুন ইস্তেমাল করা ফুরিব ইনর বাবতে অনরা দেখর যিনি কি এড়ে হাজ গরিয়রে সাইও সাডেন জিন আছে হিনরে আই অনরা মতো হাজ গরিয়া হাসিল গুজি আর হিন্দিল্লা বর্মার হুকুমতর জিম্মাদার কলে হিন্দিল্লা ব্ল্যাক লিস্ট মারে বেশা বেশি উঁচল তকার জিম্মাদার কল হাজির গুজি আর যিনি কি কন্ট্রাক্টর আপু আছে তারা তোর বর্তমান হার কাদা পুলিশ স্টেশন মারে হার কাদা জায়গা মারে হার কাদা ফারাম মারে হিন্দিল্লা মেসেজ কল হিন্দিল্লা মালুমাত কল রাস্তা কল দেখে দইতে গেলে হিন্দিল্লা কানুনি স্যাংশন কল মাঝে দিয়ে হিতারারে হন্তরিকালয়ের অ্যাকশন লবে ইনর বাবতে লেইম করি দিয়ে আর তারা ইনফরমেশন কল দিবলা বলি ওর দরখাস্ত গজে বা দেন্দিল্লা বিদেশ মারিও যেন তারা নাকি এন্দিল্লা দেশের ভিতরে টেররিস্ট হামগরের হি তারারে ঠিয়া পয়সার মদত করে দি হিনরিও এন্দিল্লা হন্তরিকালয়ের বঙ্গরিব আর হিনর খেলাফ হন্দিলা করে অ্যাকশন লইব হিনর রোকাউট আর রুকি বল্লা বলি ওরে এন্দিল্লা বেশা বেশি অনরা দেখর বেশা দিয়া দিন বর্মার হুকুমতর কন্ট্রাক্টর লিস্ট আছে হিনরে ক্ষেত্রি মিডিয়ার তরফতন রিভিল করছে ইনরে দুনিয়ার মতো হাজির করছে ইন মোতাবেক বর্মার মিলিটারি দিন নাকি শোয়াইয়া লুয়াইয়া মশওয়ারা করছে হিনরে হাজির ইয়ে এহা অনরা দিবা নাকি পেজ নম্বর 35 মারে দেখা যারা দিন নাকি কন্ট্রাক্টরিজমর দিন নাকি আপু আছে তারা তরফতন ফাইসালা মোতাবেক যে নাকি হুকুমতর জিম্মাদার অকল পাবলিক অকল আর গভর্নমেন্ট এজেন্সি অকল আছে ইতারা তো গড়া ফুরিব দে হাম মারে ফলে সাদা খাঁজিম মারে দেখা বাংলাদেশ নেজাজনে সে সেয়ে পৌমুয়ে খমুয়ে অংশয়ে এনে লেগন্ডো লোলাচে আঠাই নে জিনসে তৈমু মপিয়ে সয়ে বাংলাদেশের যে নাকি বিজেপি অকল আছে তারা লইরে তালুকাত আরও মজবুত হয়ে বললা তারা লই তালুকাত হারানো জাফান হেন্দিল্লা লাগাতার মেহনত করি যাই বললা বলি হইরে অর্ডার দিয়ে হিন হারে দিয়ে হিন সন্তারাতো করা ফুরিও না খায়াতো করা ফুরিও নেশে আসং নেজাইয়ে ইয়া ওয়েঞ্জি থানাতুন করা ফুরিও বাদে খাখই মারিও দিনে কি আরসা আসি হিতারা লইরে তালুকাত আছে যিনি কি নিজর নেমের বুতরি আর বাংলাদেশের হেরাকে যে নাকি ইনফরমেশন অকল আছে হিনরে ফাইবল্লা বলিওরে হাজ গরি স্পেশাল ফোর্স অকল থাইনাত গর স্পেশাল হামকল গর এহা গাঁজি মারে হেড়ে সিডিএম বা দে বিদেশ মারে হঁকা করে যাইবইলা খুশি করে দি হিনরে হেন্দিল্লা রুকি বল্লা বলি ওরা হাজ গরি হইয়ে দেখা যার আর কিছু আজ আমারে গরিবের সব মারে যে নাকি রোহিঙ্গা অকলর তারা এটা বাঙালি লিখে বাঙালি অকল অন্য দেশত তো কলন মারে হিনর বেশি রেস্ট্রিক্ট করে রাখি হিনর সুন্দর সাহায্য আর পদ্ধতি গেলে কানুনি তরিকালয়রে অ্যাকশন লইও আর যে নাকি তেয়া তুজি অকল বাদে কানুনের জিম্মাদার অকল আছে তারা হন রাহাম নগর্য তারা দৌড়ি দেন দিলা মনহত মরাই দিলা গরি ফারি ভাঙ্গ হেরে নিলা অনরারে বেশি এরে এদু নিম ফতি হতে অরা নিজার গই আর যে নাকি বাঙালি অকল আছে তারা এন্দিল্লা হনকদা ডকুমেন্টস আর 18 সারা যদি অন্যমিকা আজা গরদ ল পদ্ধতি গেলে তারা রিও দরি হলো তারারে কানুনি তরিকালয়রে অ্যাকশন ল আর এন্দিল্লা হতরা মা বলা তো কল দেখো দতি গেলে হিনর খেলাফ দরিয়র অ্যাকশন ল আর বুড়র বাবতে আর হেন্দিল্লা দিন নাকি কন্ট্রাক্টরিজমরে রুকিবল্লা বলিওরে টেররিজম রুকিবল্লা বলিওরে হন তরিকা আই হন্দিল্লা করা ফুরিব ইনর বাবতে আজ গরিয়রে ঠাইয়ে ওঞ্জি টানারে বাদে লঞ্চে নেচাই ওঞ্জি টানা দিন আসি ইনরে হাজ গরি হিবাত তুন গিয়া গুজে অনরা যিন নাকি অনরা দেখর
সুন্দর করিয়রে অনরা ফরি চাইবা একান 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 ফজ্য অনরা ফরিয়রে যদি আরে পেশা দিয়ে গালালি করে দে তোমরা আরসার উজু হদ দে আরসারিও সাপোর্ট করি দেন হনিকরও সাপোর্ট করি দেন আর সই জিয়ান হিয়ানর সবুজ পত্রলৈ ফাদ্য হইতে গেলে আনর রিভিল করে দে যে গরিব গরব গই সই রোহিঙ্গাল্লা যে গরিবা গর আর সুই রোহিঙ্গাল্লা গরদ হইতে গেলে আর সুরিও সাপোর্ট করিও আরসাই গরদ হইতে গেলে আরসারিও করিও যে গরে রোহিঙ্গাল্লা যদি ফায়দা অফাং গরদ হইতে গেলে তার সাপোর্ট করিও বাইটা হতা অনরা বেগলিনে সবুজ পত্র ইনরে নিজর থাবি সদ্দুল করিয়রে রাখিবা বলি আশা করে ইনরে হাজ করিয়রে স্ক্রিনশট করিয়রে ভিডিওর হাসাটিও দিয়ম এটা দেখো দেখে দেখিবা আর কমেন্ট বক্স আমার লাগে দইতে গেলে তো খুব মেসেজ মারিও ফাইবা দেখে আনরা আশা করি আর খবর হইলে দূর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।